হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইটিং কন্টেস্টের 42তম পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ 42তম পর্বে আমরা যে দুজন প্রতিযোগী অংশগ্রহণ করছি, আপনারা তো আমাকে চেনেনি। আমি হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম, ইটিং কন্টেস্টের কর্ণধার। আর আমার সঙ্গে যে ফলোয়ার আছে, ফলোয়ারের নাম হচ্ছে রহমতুল্লাহ। ফলোয়ার এসেছে গোপালগঞ্জ থেকে। তো ভাই, কেমন লাগছে অংশগ্রহণ করে? আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। তো ভাই, গোপালগঞ্জ থেকে কিভাবে আসলেন? আসলে আপনাদের এখানে চাঁদপুরে তো ডাইরেক্ট গোপালগঞ্জের কমিউনিকেশন নাই, তো আমাকে ভেঙে ভেঙে আসা লাগছে। আপনার ঢাকা হয়ে তারপর লঞ্চে আসা লাগছে চাঁদপুরে। যাক, অনেক জার্নি করে আসছেন। তো অবশেষে কেমন লাগছে অংশগ্রহণ করে? খুবই ভালো লাগছে এরকম একটা কন্টেস্টে অংশগ্রহণ করতে পেরে। বেসিক্যালি আপনার সাথে এই ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আরো বেশি ভালো লাগছে। ওকে, তো দর্শক চাইলে আপনারাও কিন্তু ইটিং কন্টেস্টে অংশগ্রহণ করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার বন্ধুকে অংশগ্রহণের সুযোগ করে দিতে পারেন। খাবার কিন্তু সম্পূর্ণ ফ্রি। আজকে আমাদের দুজনের জন্য আধা কেজি করে গরুর মাংস আর রাইস রয়েছে। দর্শক, দুর্দান্ত সকল কন্টেস্ট সবার আগে দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো ভিউয়ার্স, লেটস ওয়াচ দ্য ভিডিও, সি হু ইজ দ্য উইন। বিসমিল্লাহির রহমানির রহিম। বললি মানে ভাই, ভিজলি সব। কংগ্রেচুলেশন ভাই, খুবই ভালো খাইছেন, দুর্দান্ত খাইছেন ভাই। থ্যাংক ইউ। আমি ভাবি নাই যে আপনি এত জলদি এত খাইতে পারবেন। তো নেক্সট থেকে আপনি চাইলে নিজেও বসতে পারেন খাবারের কন্টেস্ট, মানে একা একা বসলে নিজে নিজে খাইলেন, এটা কিন্তু আরো ভিউয়ার্স বাড়বে আমার যা মনে হয় আর কি। না না, ঠিকই আছে, ঠিকই বলছেন।
আসলে মানুষকে খাওয়ানোর মধ্যে একটা তৃপ্তি কাজ করে, তো সেখান থেকেই মানুষকে খাওয়ানো। যাক আলহামদুলিল্লাহ, আপনি অনেক ভালো খেয়েছেন। আমি আসলে মাংসগুলো বেশি চাবাইনি আর কি, সামান্য একটু। না, আমি পাশ থেকে তাকে দেখছি কি রে, মাংস যাচ্ছে কই, প্লেটের থেকে মাংস তো উধাও। যাই হোক, শুধু গিলেছি আর কি। থ্যাংক ইউ ভাই। তো আমি যখন গোপালগঞ্জ থেকে আসি তো ভাবছিলাম যদি আমি হেরে যাই তাহলে আপনাকে ছোট একটা গিফট দিয়ে যাবো, আমি সাথে করে নিয়ে আসছি। জি ইনশাআল্লাহ। তো আমার তরফ থেকে ভাই ছোট একটা গিফট আপনার জন্য। থ্যাংক ইউ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে এসেছেন। থ্যাংক ইউ ভাই। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার? যে সর্বশেষ আমি বলতে চাই যে আপনার দর্শকের উদ্দেশ্যে যে যারা যারা এই কন্টেস্টে অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই ভাইয়ের পেজে নক দিবেন, অবশ্যই কন্টেস্টে অংশগ্রহণ করবেন। না, শুধু তারাই নক দিবে যারা ভালো খেতে পারে। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, অনেক কষ্ট করে দূর থেকে আসছেন, আপনার জার্নি শুভ হোক, সাবধানে বাসায় ফিরে যান। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম